বাবা বাবা দেখো আমি কত খেজুর কুড়িয়ে এনেছি, চলো আমরা এগুলো খাই। আরে বাবা ওটা কাকে আদর করছে? কই বাবা আমাকে তো কোনোদিনও এইভাবে আদর করেনি। মা মা তুমি কি দেখতে পাচ্ছ? দেখো বাবা আমাকে একটুও ভালোবাসে না। তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে মা? আজ মায়ের কথা আমার বড্ড মনে পড়ছে। আরে এই তো মায়ের সোয়েটার। বন্ধুরা এই ছেলেটার মা নেই, আর আপনিও যদি এই ছেলেটার মতো আপনার মাকে এতটাই ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক করে দিন আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যান।